হ্যালো বন্ধুরা, শৈলেশ ফুড স্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো ইলিশের রেসিপি। আর বর্ষাকাল মানে ইলিশের কথা আগে মনে পড়ে যায়। আর এই সর্ষে ইলিশ আমরা কম বেশি সবাই বানাতে পারি, তবে আমি যেভাবে বানাবো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। সামান্য একটু জল দিয়ে মশলাটা মিক্সিতে বেটে নেব। দেখো মশলাটা খুব সুন্দর বেটে নিয়েছি। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো ইলিশ মাছটা দিয়ে দেব। মাছগুলো কিন্তু খুব একটা বেশি লাল করে ভাজবো না। এক সাইডটা হয়ে গেছে, মাছগুলো উল্টে দিচ্ছি। এরকম হালকা ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। সব মাছগুলো তুলে নিয়েছি। বাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর একটা বাটিতে আগে থেকেই লঙ্কা আর হলুদ একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই, একটুখানি নেড়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো 1.5 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটে উঠলেই ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। 7 থেকে 8 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা বেশ এরকম শুকিয়ে এসছে। দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। খুবই অল্প পরিমাণে চিনি দিয়েছি। সর্ষে ইলিশটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। সর্ষে ইলিশটা কিন্তু বেশিরভাগ কাঁচাই রান্না করে, আমি আজকে হালকা ভেজে নিয়ে মাছটা রান্না করেছি। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।